আজকের এই যে একটা ঘরোয়া পরিবেশ, এটা ওই তথাকথিত ওই রকম অনুষ্ঠান হিসেবে আমি ধরছি না। একটা ছোটদের বৈঠকি আড্ডা, ওরা ওদের মতো করে আবৃত্তি এখানে শেখানো হয়। যেহেতু আবৃত্তি করবে কেউ, যদি বড়রা মানে মায়েরা বাবারা কেউ যদি গান কবিতা যায় যেটা করতে ইচ্ছা করবে করতে পারেন, স্বাধীনভাবে আনন্দ করে আজকে এই 1টা বা 1.5 ঘন্টা আমরা কাটাবো। শুরু করি ছোটদের দিয়ে আজকের এই রবীন্দ্র নজরুল সন্ধ্যা। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ, চরণপদ্মে মম চিত নিস্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে। ছোটদের জীবনের চলার পথ আরো সুন্দর হোক, ওরা সুন্দরভাবে এগিয়ে যাক, সকলের জন্য শুভ কামনা করে আজকের এই অনুষ্ঠান শুরু করছি। প্রথমেই ডেকে নিচ্ছি দেবার্যকে। নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রশ্ন। মাগো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো মাথার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠলো সাজের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার। খুকি তোমার বাড়ি ছেলে মানুষ, ও ভেবেছে তারা হচ্ছে বুঝি আমরা যখন উড়িয়েছিলাম ফানুস। আমি যখন খাওয়া খাওয়া খেলি, খেলার তালে সাজিয়ে নিয়ে নুড়ি, ও ভাবে বেশ সত্যি খেতে হবে, মুঠো করে মুখে দেয় না পুরি। সামনেতেও শিশু শিক্ষা করলে যদি বলি খুকি পড়া করো, দুহাত দিয়ে পাতা চিকতে বসে। তোমার খুকির পড়া কেমন তোরা? আমি যদি রাগ করে কখনো মাথা টেনে চোখ রাঙিয়ে বকি, তোমার খুকি খিলখিলিয়ে হাসে। খেলা করছি মনে করে কি সবাই জানে বাবা বিদেশ গেছে, তবু যদি বলি আসছে বাবা, তাড়াতাড়ি চারদিকেতে চাই। তোমার খুকি এমনি বোকা হবা, ধোবা এলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা। আমি বলি আমি গুরু মশাই, ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা। তোমার খুকি চাঁদ ধরতে চায়, গণেশকেও বলে যে গানু
তোমার তোকে কিচ্ছু বোঝে না মা। তোমার তোকে ভারী ছেলে মানুষ। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। মা গো, আমার ছুটি দিতে বোন, সকাল থেকে পড়েছি যে মেলা। এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পোড়া পোড়া খেলা। তুমি বলছো দুপুর এখন হবে, না হয় যেন সত্যি করে পাই। একদিন ওকে দুপুর বেলা করে বিকেল হলো মনে করতে নাই। আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠে এসেছে, ভাবছি বুড়ি চুপড়ি বই নিয়ে শাক তুলেছে, পুকুর ঢালেছে, আধার হলো মারা গাছের তোলা, খালি ওই রোদির জল। হাটের থেকে সবাই উঠে মাঠে থেকে এলো চাষির দল। মনে কন্যা উঠলো সাজের তালা, মনে কন্যা সন্ধে হলো কেন, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের দুষ্ট কবিতাটি বলব। তোমার কাছে আমি দুষ্ট, ভালো যে আর সবাই, মৃত্যুতে কালো নিল ভারী ঠান্ডা সবাই। জ্যোতিষ ভালো, জ্যোতিষ ভালো, মেলা নবীন ভালো। তুমি বলো ওরা কেমন ঘর করে রয়ে আলো। মাখন বাবুর দুটি ছেলে, কেউ খেতে তাদের নুপুর বাতা করতেছে খেউ খেউ। পাঁচ ঘড়ি ঘোষ লক্ষ্মী ছেলে, দত্ত পাড়ার বাবাই। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনিনি কখনোই, জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনো। খেলা করতে বেলা করি, বৃষ্টিতে যাই ভিজে। দুষ্টু কথা আরো আছে, কমনে কত কি যে। বাবা আমার যে ভালো, সত্যি বলো তুমি। তোমার কাছে করি নাকি একটু দুষ্টুমি, যা বলেন সব শোনেন কেন, কিচ্ছু বলেন কেন? খেলা ছেড়ে আসেন চলে, যেমনি তুমি দেখো। নমস্কার। নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের বিজ্ঞ। খুকি তোমা কিচ্ছু বোঝে না মা, খুকি তোমা ভারী ছেলে মানুষ। ও ভেবেছে তারাও পিছে বুঝি, আমরা যখন উড়িয়েছিলাম মানুষ। আমি যখন খাবা খাবা খেলি, খাবার থালি সাজিয়ে নিয়ে নই। ও ভাবনা সত্যি খেতে হবে, মুঠো করে দেয় মা পুরি। সামনেতেও শিশু শিক্ষা করে যদি বলি তুমি পড়া করো, দুহাত দিয়ে পাতা ছিঁড়তে বসে। তোমার খুকি পড়া কেমন ধরো, আমি যদি কাপড় দিয়ে মুখে আস্তে আস্তে আসি ঘুরি ঘুরি, তোমার খুকি অমনি কেঁদে ওঠে। ওভাবে বা এলো জুজু মুড়ি। আমি যদি রাগ করি কখনো, মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি, তোমার খুকি খিলখিলিয়ে হাসি। খেলা করছি মনে করে উঠি, সবাই জানে বাবা বিদেশ গেছে। তবু যদি বলি আসতে বাবা, তাড়াতাড়ি চা বিকিতে যান। তোমার খুকি এমনি বোকা হাওয়া, দুবাইরে
পড়াই যখন কিনে নিয়ে আরে বাচ্চা গাদা আমি বলি আমি গুরু মশাই ও আমাকে চেঁচিয়ে রাখে দাদা তোমার খুকি চাট ধরতে চায় গণেশকে ও বলে যে মা দানুষ তোমার খুকি কিচ্ছু বোঝে না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ নমস্কার ঘরের লেখক মোট কাজের স্কুল কাজী নজরুল ইসলাম লেখার লক্ষ্যমাইতি মুটকু মাইতি বাকুরায় যুদ্ধ হয়ে যুদ্ধে রাত বেঁচে তুমি পিঠে পায় ক্ষেত্রে চলে ক্ষেত্রে যায় মুটকু মাইতি বাকুরায় পায়ে পড়ে গাবদা বুটার ভর্তি গড়াইয়া চলে যায় তো গাজরিয়ে মূর্তি অনন্য শুনে গায় গান ওঠো ভর্তি হাঁটি হাঁটি বাবা ডাইনে গায় মুটকু মাইটি বাটুরায় রাস্তায় ফিরে এলো এড়ে এক চামড়া ফুসকে পাত ফুল ছুঁড়ে গেল চামড়া হয় মুটকু চোখ হয়ে গেল আমরা সে কোনটি সাত পাতি পাতি খায় মুটকু মাইটি বাটুরায় মুটকু মাইটি বাটুরায় পাচ্ছে সানাই এইদিকে কারোর গান নাই আজি না মামার বিয়ে বিবাহ বাস কি মজা সারাদিন মনটা গজা গপা গপ খাও না সোজা দেয়ালে ঠাসান দিয়ে তবু বর হচ্ছে নে ভাই বরে কি মুশকিল তাই সারাদিন উপোস মশাই শুধু খাও হরি মতো মোদের যাবে বিবাহ করতে হবে বিয়েটা বলবো তবে কিছুতেই হচ্ছে না সত্যি কও না মামা আমাদের অমনি জামা অমনি মাথায় ধামা দেবে না বিয়ে দিয়ে মামিমা আসলে ঘর মোদেরও করবে আদর বাস কি মজার খবর আমি রোজ করবো বিয়ে নমস্কার প্রশ্ন কবি রবীন্দ্রনাথ ঠাকুর মা গো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্যে ডুবে গেল মাটির শেষে বাগদি বুড়ি টুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে কর না সন্ধে হলো যেন মনে কর না উঠলো সাজের তারা একদিনও কি রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন নমস্কার নমস্কার কবি কাজী নজরুল ইসলামের লেখা লিচু চুল বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল পুকুরে সে কি বাস বললে তারা বলি থাম একটু দাঁড়া বাবুদের ওই কাছে না লিচুর এক গাছ আছে না কোথা না আসতে গিয়ে বড় কাস্তে নিয়ে গাছে যেই চড়েছি ছোট ভাইকে ডাল ধরেছি ও বাবা মরাত করে পড়েছি সরাতে জোরে
করবি কর মালির ঘাড়ি সে ছিল কাছে বেটা ভাই বড় বাচ্চা দুমাদু গোটা দুচ্ছর দিলে খুব কি খুশি একদম জোসে খুশি আমিও বাগিয়ে থাকো দে হাওয়া চাগিয়ে কাপড় লাফিয়ে ডিমডি দিয়াল দেখি এক ভিতরে শিয়াল আরে ধাত শিয়াল কোথা দেলোটা দাঁড়িয়ে হোথা দেখি যেই আটকে ওঠা কুকুরও চুললো ছোটা আমি কই কম্ম কাবার কুকুরে করবে সাবার বাবা গো মা গো বলে পাঁচিলের ফকুল গলে ঢুকিগা বোসদের ঘরে যেন প্রাণ আসলি ধরে যাব ফের কানমুলি ভাই চুরিতে আর যদি যাই তবে মোর নামই মিছা কুকুরও চামড়া খিচা মালির ওই পিটনি তোলা শিকি ভাই যাই রে বলা মালির ওই পিটনি তোলা কি বলিস ফের হপ্তা তবার নাক হপ্তা নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শঙ্খ কবিতা তোমার শঙ্খ ধুলায় ভরে কেমন করে সইব বাতাস আলো গেল পুরি এ কি রে দুর্দৈব লড়বি কে আয় ধজাবে গান আছে যার ওঠ না গে চলবি যারা চল রেধে আয় না রে নিঃসঙ্গ ধুলায় পড়ে রইল যে ওই যে অভয় শঙ্খ চলেছিলেন পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ খুঁজি সারা দিনের পরে কোথায় শান্তি স্বর্গ এবার আমার হৃদয় ক্ষত ভেবেছিলেন হবে গত ধুয়ে মলিন চিহ্ন যত হব নিষ্কলঙ্ক পথে দেখি ভুলায় মতো তোমার মহাশঙ্খ আরতি দিন এই কি জ্বালা এই কি আমার সন্ধ্যা গাধব রক্ত জবার মালা হায় রজনীগন্ধা ভেবেছিলেন যোগা দুজি মিটিয়ে পাবো বিরাম পুঁজি চুকিয়ে দিয়ে দিনের পুঁজি লব তোমার অঙ্ক হেন কালে ডাকলো বুঝি নীরব তব শঙ্খ যৌবনের এই পরশমণি করাও তবে স্পর্শ দীপক টানে উঠুক ধ্বনি দীপ্ত প্রাণের হর্ষ নিশার বক্ষ বিদার করে উদ্বোধনে কবর ভরে অন্ধ দিকে দিগন্তরে জাগাও না আতঙ্ক দুই হাতে আজ তুলব ধরে তোমার জয় শঙ্খ তোমার কাছে আরাম চেয়ে পেলেন শুধু লজ্জা এবার সকল অঙ্গছি পড়াও রণসজ্জা ব্যাঘাত আসুক নব নব আঘাত অচল রব পক্ষে আমার দুঃখে তব বাজিতে জয় ডঙ্ক দেব সকল শক্তি লব অভয় তব শঙ্খ নমস্কার মধু তাজিম মধুর ইসলাম ওরলো দৌড়লো উলুমুনি ওঠরে ওই দেখে দুই সাথে উলুমুনি ছোটরে রবি মামা দেয় হামা যায় রাঙা জামা ওই যায় গান যায় গান শোনো ওই জামা ওই নেই রাত মুখ হাত দৌড় জাগরে জাগরে জয় দানে ভগবানে খুশি বর মাদরে নমস্কার বলছি কাঠবেড়ালি কবিগুরু কাঠবেড়ালি কাজী নজরুল ইসলাম কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও গুড় মুড়ি খাও দুধ ভাত খাও বাতাবি নেমু লাও বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইন তুমি হোটকা পেটুক খাও একা পাও যেথায় যেটুক বাতাবি লেবু
সকলগুলো একলাই খাও ডুবিয়ে নুলো তবে যে ভারী ল্যাজ উঠিয়ে পুটুস পাটুস চাও ছোটা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও কাঠবেড়ালি কুদমো ঝুঁকি মারবো ছুড়ে ঢিল দেখবি তবে রাঙা ডাকা ডাকবো দেবে ঢিল পেয়ারা দেবে যা তুইও যা তোর নাতি ভোজা কুদমো ঝুঁকি গাপুস গুপুস একলাই খাও ডুবিয়ে নুলু তবে যে ভারী ল্যাজ উঠিয়ে পুটুস পাটুস চাও সোজা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও কাঠবেড়ালি তুমি আমার সর্দি হবে বৌদি হবে রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না এ রাম তুমি না একটা বুটো ফ্রকটা নেবে জামা দুটো আর খেও না পেয়ারা তবে বাতাবি লেবুও ছাড়তে হবে দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট ও মা দেখে যাও তুমি মরো তুমি কচু খাও রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার দুল গগনে গরজে মেঘ ঘন বরষা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর পরশা কাটিতে কাটিতে ধান এলো বরষা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করেছে খেলা পরপারে দেখি আঁকা তরুণ ছায়া মসি মাখা গ্রাম খালি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারেতে ছোট ক্ষেত আমি একলা গান গেয়ে তরিবে কি আসি পাই দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তোরে কুড়েতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও কুলেতে এসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কূলে যাহা লইছিনু ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমারই রহ করুণা করে ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন পরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি নমস্কার কাজী নজরুল ইসলামের লেখা ঘুম যাবে আমি হব সকাল বেলার পাখি সবার আগে কুকুর ডাকি উঠবো আমি ডাকি সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে বলবো আমি আলসেমে ঘুমিয়ে তুমি থাকো হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো আমরা যদি না যাবি মা কেন সকাল হবে তোমার মেয়ে উঠলে গো মা রাত পোহাবে তবে
উষা দিদি ওঠার আগে উঠবো পাহাড় জুড়ে, দেখবো নিচে ঘুমায় শহর শীতের কাঠা মুড়ে, ঘুমায় সাগর বালু চরে নদীর মোহনায়। বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয়, ঝর্ণা মাসি বলবে হাসি, খুকি এলি নাকি? বলবো আমি নয় গো খুকি, ঘুম জাগানো পাখি। নমস্কার। লুকোচুরি কবি রবীন্দ্রনাথ ঠাকুর। যদি আমি দুষ্টুমি করি চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালির পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি দেখো খোকা কোথায় উড়ি, আমি শুধু আসি চুপটি করে, যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখবো নয়ন মেলে, স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে, এখান দিয়ে পূজার ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুর বেলায় মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধে বেলা প্রদীপ খালি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পড়বো ফুলে চলে, আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব, তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো না সে কথা। নমস্কার। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগি তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো সূর্য নামে পাটি, এদিন যেন জোড়া দিঘির মাটি, ধু ধু করে যেদিক পানি চাই কোনোখানি জনমানুষ নাই, তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেন কোথা, আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরানো দৃশ্যটা, চোর কাটাতে মাঠ রয়েছে ঝেঁকে, মাঝখানিতে পথ দিয়েছে বেঁকে, গরু বাছুর নেই গো কোনোখানি, সন্ধে হতে গেছে গায়ের পানি, আমরা কোথায় যাচ্ছি কে তা জানি, অন্ধকারে দেখা যায় না ভাই, তুমি যেন বললে আমায় ডেকে, দেখে ধারে ওই যে কিসের আলো, এমন সময় হারে রে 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 রে, ওই যে কার আসতেছে ডাকছে রে, তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুরদের তা স্মরণ করছো মনি, পেয়ারাগুলো পাশের কাঁথা বনি, পালকি ছেড়ে কাঁপছে থরু থরু, আমি যেন তোমায় বলছি
বলছি ডেকে, আমি আছি, ভয় কেন না করো। হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে কানের গোটা জবার ফুল। আমি বলি দাঁড়া, খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো, হায় রে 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 রে। তুমি বললে যাস নে খোকা ওরে। আমি বলি দেখো না চুপ করে। ছুটে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মা, যে শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মিখি ঘিমি বলছি এসে, লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় ধরে। বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। নমস্কার। নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পূজারী। নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধি মাখিয়া লইলা পাদ নখপনা তার। স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি উপরে রচিরা যতনে। অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার। সন্ধ্যাবেলায় শুচিবাস করি রাজবধূ রাজবালা, আসিতেন ফুল সাজায় ডালায় স্তূপ পদমূলে সোনার থালায়। আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপ মালা। অজাতশত্রু রাজা হলো যবে পিতার আসনে আসে। পিতার ধর্ম শরীরের স্রোতে মুছিয়া ফিরিল রাজপুরী হতে। সপিল যজ্ঞ অনল আলোকে বৌদ্ধ শাস্ত্র রাশি। কহিল ডাকিয়া অজাত শত্রু রাজপুর নারী সবে। বেদ ব্রাহ্মণ রাজা ছাড়ার কিছু নাহি হবে পূজা করিবার। এই কটি কথা যেন মনে সার, ভুলিলে বিপদ হবে। সেদিন শারদ দেবা অবসান। শ্রীমতী নামে সে দাসী, অন্য শীতল শরীরে নাকিয়া পুষ্প প্রদীপ থালায় বাকিয়া। রাজমহিষীর চরণে চাকিয়া নীরবে দাঁড়ালো আসে। সে পরিসভয়ে মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে, অজাত শত্রু করেছে রচনা। স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শুলের উপরে মরিবে সেজনা অথবা নির্বাসনে। সেথা হতে ফিরিয়া গেল চারি ফিরে বধূ আমি তারে ঘরে। শঙ্খে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর। আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে। শ্রীমতী দেখিরি পুঁথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে। কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আছে কে না জানে। এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ্য থালি। হে পুরবাসিনী সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় হয়, কেহ দেয় তারে গালি। দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ করে। পথ জনহীন আধারে বিলীন, করকোলাহল হইল ক্ষীণ। আরতি ঘণ্টা ধরিল প্রাচীন রাজনিবালয় ঘরে। শারদনে শির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য চলে। সিংহদ্বারে বাজিল নিশান, মন্দিরা ধরে সন্ধ্যার তান। মন্ত্রণা সভা
লাড়ি ফুকারিয়া বলে। এমন সময় হিরিলা চমকে প্রাসাদ প্রহরী যত রাজার পেছনে কানন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারি সারি প্রদীপ মালার মতো। মুক্ত কৃপালে পুরো রক্ষক তখনই ছুটিয়ে আসে, শুধালো কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করিস আরতি। মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী, আমি দুঃখের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লিখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিড় চকিতে সেই শারদের শিখা। নমস্কার। প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা, নিজের মনে নাম যেন মানি ক্ষয়। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শপথে যেন রয়। আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমন যেন হয়। নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে, দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারই যেন না করি সংশয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে যেন না যেন করি ভয়। ওহে অন্তরতম, মিটেছে কি তব সকল পিয়াস, আসি অন্তরে মম, দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়াছি তোমায়। নিঠুর পীড়নে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষা সম, কত যে বরণ, কত যে গন্ধ, কত যে রাগিনী, কত যে ছন্দ, গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন, বাসর শয়ন তবে। গলায় গলায় বাসনার সোনা, প্রতিদিন আমি করেছি রচনা, তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব। আপনি বরিয়া লয়েছিলে মোরে, না জানি কিসের আসে, লেগেছে কি ভালো হে জীবননাথ, আমার রজনী, আমার প্রভাত, আমার নর্ম, আমার কর্ম তোমার বিজনবাসে। বর্ষা শরতে বসন্তে শীতে ধ্বনি আছে হিয়া যত সঙ্গীত, শুনেছ কি তাহা একলা বসিয়া আপন সিংহাসনে। মানস কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা, পড়েছ কি গলে, আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে। কি দেখিছ বধূ মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি, করেছ কি ক্ষমা যথে আমার স্খলন পতন ত্রুটি। পূজাহীন দিন সেবাহীন রাত, কত বার বার ফিরে গেছে নাথ, অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি। যে সুরে বাঁধিলে বিনার তার, নামিয়া নামিয়া গেছে বার বার। হে কবি, তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি, তোমার কাননে সেচি বাড়ি গিয়া ঘুমায় পড়েছি ছায়ায় পড়িয়া। সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি। এখন কি শেষ হয়েছে প্রাণেশ, যা কিছু আছিল মোর, যত শোভা, যত গান, যত প্রাণ, জাগরণ ঘুম ঘোর,
হয়েছে বাহু বন্ধন, মুদিরাবিহীন মম চুম্বন, জীবন কুঞ্জে অভিসার নিশা, আজি কি হয়েছে ভোর। ভেঙে দাও তবে আজিকার সভা, আনো নবরূপ, আনো নব শোভা, নূতন করিয়া লহ আর বার, চিরপুরাতন মোরে, নূতন বিবাহে বাঁধিবে আমায়, নবীন জীবন ডোরে। কেমন বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখাল, কেমন বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখাল, তার সুরে বুঝি জাদু আছে, মন হলো মাতাল। কেমন বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখাল, গাছের ছায়ায় বসে মাঠে সুরের ঘরে সময় কাটে, গাছের ছায়ায় বসে মাঠে সুরের ঘরে সময় কাটে, সূর্য নেমে গেল পাতে নাই কোনো খেয়াল। কেমন বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখাল। কবিগুরু এবং কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা জানিয়ে আজকে আমাদের ঋতুরশ্মি ছোট্ট ঘরোয়া অনুষ্ঠান এখানে শেষ হচ্ছে।